রিফাত ভাই আমার ভিডিও দেখতেছেন কতদিন ধরে? যখন আপনার 2 লক্ষ সাবস্ক্রাইবার। 2 লাখ থেকে? জি। এখন তো 4 লাখ। জি। একটা সুখবর দেব, আগামী 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত 1 মাস ব্যাপী একটা বিজয় উৎসব চলবে আমাদের মাল্টিপ্লান সেন্টারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বিশ্বাস যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন যে পিসির ভিডিওটা আপনাদেরকে উপহার দিব, এখানে দেখাবো 82,000 টাকার মধ্যে একটা কমপ্লিট পিসি বিল। আর এই পিসিটা যার জন্য বিল করতেছি, ভাইয়া কিন্তু আমার পিছনেই দাঁড়িয়ে আছে। 2 বন্ধু এবং মাকে সাথে নিয়ে চলে আসছে ক্রিয়েটার্স কম্পিউটারে। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই 82,000 টাকার মধ্যে মানে 80,000 টাকার আশেপাশে অনেকেই কিন্তু বাজেট বিল্ডের একটা ভিডিও চেয়েছিলেন। শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, আশা করতেছি ভালো লাগবে। আর নতুন দর্শক যদি হয়ে থাকেন হাসান ব্লগসের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিবেন। হাসান ব্লগস ফেসবুক পেজের সাথেও কানেক্টেড থাকবেন, তাহলে কিন্তু ভিন্ন ভিন্ন কিছু ভিডিও আপনারা সেখানে পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। সেন্টার পাওয়ার ফিরে আসলাম। মাঠ থেকে ভালা কে? খালা। অবশ্যই মা এবং খালা দুইজন মিলেই কিন্তু রিফাত ভাইকে বানিয়ে দিচ্ছে পিসিটা। আর যে খালা হেল্প করলো, অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আমি জানি না আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা, তারপরেও বলতেছি, যারা এই একটা পিসি কেনার জন্য, বাবা হতে পারে, মা হতে পারে, বড় ভাই হতে পারে, ছোট ভাই হতে পারে। আর এই ফার্স্ট টাইম দেখলাম যে আন্টি হেল্প করলো রিফাত ভাইকে পিসি কেনার ক্ষেত্রে। সো যারা এই হেল্প করে যাচ্ছে, এই হেল্প করা মানুষগুলোর জন্য অনেক অনেক ভালোবাসা। সো যার জন্য আজকের পিসি বিল করা ভাইয়ের নাম হচ্ছে রিফাত, আর উনি আসছে হলো নরসিংদী থেকে। জায়গাটার নাম হচ্ছে পলাশ। পলাশের আশেপাশে কেউ আমার যদি সাবস্ক্রাইবার থেকে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানায়েন। রিফাত ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো ভাইয়া অনেক ভালো আছি। আপনি কি করেন? এমনি স্টুডেন্ট, কোন লেখাপড়া করি। এবার এসএসসি দিলাম। এসএসসি দিলেন? জি। যাই হোক, পরীক্ষা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো। ভালো হয়েছে। যাই হোক, আমরা আশা করব খুব ভালো একটা রেজাল্ট আপনি করবেন। আর পরীক্ষা দেওয়ার পরপরই পিসি নিচ্ছেন, আশা করতেছি এই যে অবসর সময়টা আছে কাজে লাগবে। জি। তাই না? ফ্রিল্যান্সিং করতে পারবেন, গেমও খেলতে পারবেন টুকটাক। তবে মূল উদ্দেশ্যটা হওয়া চাই ফ্রিল্যান্সিং, যাতে করে কাজ টাজ করে টাকা পয়সা ইনকাম করতে পারেন। এবং যে আন্টির কথা বললাম, এই আন্টিকে দেওয়া প্রতিশ্রুতি আবার ফিরিয়ে দিতে পারেন। ঠিক আছে? আর পাশে তো মা আছে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনি আমাকে চিনেন? হ্যাঁ। কিভাবে? আপনাকে ভিডিওতে দেখছি। ভিডিওতে দেখছেন না? আচ্ছা, দেখাইছি রিফাত ভাই। হ্যাঁ। তো এই যে নরসিংদী থেকে এখানে আসছেন এত দূরে ছেলের কথায়, তা আসার পরে কি মনে হলো আমাদের মানে প্রতিষ্ঠানে আসার পরে? কি ছবিতে ভিডিওতে যেরকম দেখছেন ওইরকমই আছে নাকি? হ্যাঁ, খুব ভালো। ভালো লাগছে না? দোয়া করবেন ছেলের জন্য, ঠিক আছে? হ্যাঁ। মাত্র তো পরীক্ষা দিলো, অনেক ভালো যেন করতে পারে সামনের দিকে। আপনি দোয়া করবেন, হ্যাঁ? কারণ মাত দোয়াটাই তো বেশি কাজে লাগে, তাই না? হ্যাঁ, আপনারাও দোয়া করবেন। আমি দোয়া করব। হ্যাঁ, আমরাও অনেক বেশি দোয়া করব। আর মায়ের দোয়া সবচাইতে বড়, এর থেকে কোনো বড় দোয়া হতে পারে না। রিফাত ভাই, আমি একটা কথা বলতে চাই আপনাকে। সামনে তো অনেক সুন্দর একটা ভবিষ্যৎ আপনার জন্য পড়ে আছে। হ্যাঁ, এই পিসি দিয়ে আপনি কাজ করবেন মনোযোগ দিয়ে, যেন সুন্দরভাবে কাজ করে একসময় গর্বের সহিত বলতে পারেন যে হাসান ভাইয়ের কাছ থেকে একটা পিসি কিনছি, সেই পিসি দিয়ে কাজ করে আজকে আমি প্রতিষ্ঠিত, তাই না? জি জি। 2 ভাই পাশে আছে, 2 জনের নাম একটু জানবো। এই ভাইয়ের নাম কি? ফাহিম ভাই। জি। আর এইজন? হামিম ভাই। সবার হাইটটা একই রকম, দেখেন 3 জন কিন্তু একই হাইটের। এক ক্লাসই পড়েন নাকি? জি। পরীক্ষা দিচ্ছেন সবাই? আচ্ছা, তাহলে 3 জনের জন্যই দোয়া রইল। ভালো রেজাল্ট হলে মিষ্টি পাঠাই দিয়েন, ঠিক আছে? আর রিফাত ভাই আমার ভিডিও দেখতেছেন কতদিন ধরে? যখন আপনার 2 লক্ষ সাবস্ক্রাইবার। 2 লাখ থেকে? জি। এখন তো 4 লাখ। জি। ওকে, সাথেই থাকেন, আমরা একসাথে 1 মিলিয়ন ক্রস করব, ঠিক আছে? আর আমাদের দেশে অনেক ইউটিউবিং চ্যানেল আছে, বিভিন্ন চ্যানেল আছে। ফুড ব্লগিং করে, কেউ আছে ফ্যামিলি টাইপ ব্লগিং করে, নাচানাচি, লাফালাফি, ঝাপাঝাপি। আমার ভিডিওটা একটু অন্য টাইপের। আমার ভিডিও থেকে আসলে ওই রকম কিছু পাবেন না আপনারা। যদি কানেক্টেড থাকেন, আপডেট ইনফরমেশনগুলো পাবেন। যারা পিসি রিলেটেড, আইটি রিলেটেড কোনো প্রোডাক্টের ইনফরমেশন চান, বর্তমানে বাজারে কোন কোন প্রোডাক্ট আসতেছে, দামগুলা কোনটা বাড়তেছে, কোনটা কমতেছে, এই ইনফরমেশনগুলো শুধু আমার চ্যানেলে পাবেন। এখানে নাচ গানা নাই, কোনো কিছু নাই, ভালো লাগা কোনো কিছু নাই, শুধু ইনফরমেশন পাবেন। সো এই ইনফরমেশন যাদের দরকার শুধু তারাই কানেক্টেড থাকবেন। এই জন্য আমাদের ভিডিওগুলো ভিউ হয় খুব কম। 4 লাখ সাবস্ক্রাইবার, ভিউ হয় 30,000, 40,000, 50,000। কারণ যাদের শুধু কম্পিউটার লাগে তারাই শুধু এই ভিডিওগুলো দেখেন, অন্যরা কেউ দেখেন না। আর গান হইলে সবাই দেখতো। যাই হোক, যে যেরকমই লাগুক, আমাদের ভিডিও রেগুলার যারা দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আপনাদের জন্যই আমি চেষ্টা করি প্রত্যেক দিন একটা আপডেটেড ভিডিও দিতে, প্রত্যেকটা দিন নতুন নতুন নিউজ আপনাদেরকে যেন পৌঁছে দিতে পারি সবসময়, সে দোয়াই করবেন। এবার আপনাদেরকে একটু আইডিয়া দিব রিফাত ভাইয়ের এই পিসিতে আমরা কি কি কম্পোনেন্ট ইউজ করলাম। সো বন্ধুরা, প্রথমে প্রসেসরটা নিয়ে একটু কথা বলি। আজকের বিল্ডের সাথে আমরা যে প্রসেসরটা ইউজ করছি, ইন্টেলের Core i5 11 জেনের একটা প্রসেসর, যার মডেল নাম্বার 11400। এখানে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে। আর 6 কোর 12 থ্রেড আছে এই প্রসেসরে। আর ক্যাশ মেমোরি হলো 12 MB। ক্লক স্পিড 2.6 হচ্ছে বেস্ট, আর বুস্ট ক্লক স্পিড হলো 4.4। সো আমার মনে হয় যারা ইন্টেল প্রসেসর দিয়ে পিসি বিল করতে চান তাদের জন্য এটাই একটা ভালো প্রসেসর। এর থেকে নিচে বা উপরে কোনোটাই লাগবে না। এটা দিয়ে স্টুডেন্ট যারা আছেন, ফ্রিল্যান্সিং করতে চান বা গ্রাফিক্সের কাজ করতে চান, যারা
শুরুর দিকের ইউজার তাদের জন্য কিন্তু এটাই এনাফ। সো 11 জেনের কোরাই 5 প্রসেসরটা থাকবে আমাদের আজকের বিল্ডের সাথে। আর মাদারবোর্ড হিসেবে আমরা এই পিসির সাথে ইউজ করেছি B560M DS3H AC গিগাবাইটের এই মাদারবোর্ডটা একটা মাইক্রো ATX মাদারবোর্ড, আই মিন ছোট বোর্ড, বাট এই মাদারবোর্ডটাতে কিন্তু 4টা র্যাম ইউজ করতে পারবেন আপনি। সো যাদের মেমোরি একটু বেশি লাগে কাজের ক্ষেত্রে তারা কিন্তু এই বোর্ডটা নিতে পারেন। আপাতত একটা র্যাম থাকবে আমাদের আজকের বিল্ডে বাজেটের কথা চিন্তা করে, যেহেতু একটা র্যাম ইউজ করেছি কোর্সায়ারের ভেঞ্জেন্স 8GB প্রো, এটা লাইটিং সহ একটা র্যাম 3200 মেগাহার্টজের 8GB। আর ভাইয়া যদি প্রয়োজন মনে করে সেক্ষেত্রে হয়তো বছরখানিক পরে আরও একটা র্যাম কিন্তু উনি অ্যাড করে নিতে পারবে। স্টোরেজের কথা বলবো, আমাদের আজকের বিল্ডের প্রাথমিক যে স্টোরেজটা আছে সেটা হলো SSD HP 250GB NVMe M.2, যদিও গায়ে মূল্য 4700 টাকা, কিন্তু আমরা কিন্তু রাখছি আরও কম, আর সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের আজকের বিল্ডের সাথে যে বড় হার্ড ডিস্কটা আছে এটা ছাড়াও কিন্তু একটা হার্ড ডিস্ক আছে তোশিবা ব্র্যান্ডের 1TB। যারা একটু স্টোরেজ বেশি নিয়ে কাজ করতে চান তাদের জন্য কিন্তু বড় হার্ড ডিস্কগুলো লাগে। 1TB PC P300 এই হার্ড ডিস্কটা থাকবে আমাদের বিল্ডে। আর এই পিসির সাথে আমরা একটা লিকুইড কুলার ইউজ করেছি টুইস্টার ARGB DX240। আপনারা সবাই জানেন ডার্ক ফ্লাশের চমৎকার এই লিকুইড কুলারটা কিন্তু আছে। একটু পিসির ইনসাইডের কিছুটা ভিউ যদি একটু দেখাই, দেখেন উপরের দিকে যে দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেডিয়েটরের দুইটা ফ্যান। সো লিকুইড কুলার এই পিসির সাথে আসলে যদিও ডিমান্ড না করে তারপরেও কিন্তু ইউজ করার ফলে ভিতরে কুলিং সিস্টেমটা খুব ভালো থাকবে, প্রসেসরটা ঠান্ডা থাকবে এবং আমার মনে হয় খুব বেটার একটা পারফরমেন্স পাওয়া যাবে। আমাদের আজকের বিল্ডের সাথে একটা পাওয়ার সাপ্লাই আছে রেড ড্রাগনের। এই ফার্স্ট টাইম রেড ড্রাগনের কোনো পাওয়ার সাপ্লাই দিয়ে পিসির ভিডিও দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনে 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আছে, আর এটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। সো চমৎকার এই গেমিং পাওয়ার সাপ্লাইটা থাকবে আমাদের বিল্ডের সাথে। আমাদের আজকের বিল্ডের সাথে মনিটর ইউজ করছি আমরা 22 ইঞ্চ ফুল HD। এখানে দেখতে পাচ্ছেন ভিউসনিকের VX2276S HD। আমাদের অনেকগুলো বিল্ডের সাথে মনিটরটা ইউজ করি। এটার আউটলুকিং যেরকম সুন্দর, পারফরমেন্সও বেটার। 15,000 টাকার মধ্যে আপনারা এই মনিটরটা পাবেন এবং এটা কিন্তু IPS প্যানেল। আবারও বললাম, দেখতে কিন্তু খুব ভালো লাগবে যখন আপনারা এটা দিয়ে কোনো ভিজুয়াল, কোনো ভিডিও কিংবা মুভি দেখবেন। বিল্ডের সাথে একটা চমৎকার কম্পিউটার কেস আছে সেফ হয়ে, আপনারা দেখতে পাচ্ছেন ডিপ ফোর্সের। এই কেসটার মধ্যে 4টা ফ্যান থাকে, সামনে 3টা পিছনে 2টা। সো রেডিয়েটরের 2টা ফ্যান সহ টোটাল 6টা ফ্যান থাকবে আমাদের এই বিল্ডের সাথে। এবং এই যে কালারগুলো আছে ফ্যানের, এগুলো কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন একটা রিমোট কন্ট্রোলের সাহায্যে। সাইডে এবং সামনে টেম্পার্ড গ্লাস দেওয়া আছে, মোটামুটি বড় সাইজের একটা কম্পিউটার কেস। এই বিল্ডের সাথে আরও কিছু কম্পোনেন্ট আছে, যদি এদিকে দেখায় একটা কিবোর্ড আছে দেখতে পাচ্ছেন V500 Pro র্যাপো ব্র্যান্ডের একটা মেকানিক্যাল RGB গেমিং কিবোর্ড। এই বিল্ডের সাথে আরো অনেক কিছু আছে, যেমন একটা হেডফোন আছে গেম নোট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো হেডফোনটা, আর এর মডেল হচ্ছে HV-H2212U। আমাদের এই বিল্ডের সাথে মাউস আছে একটা লজিটেকের, এখানে আছে G102। এই মডেলের মাউসটা কিন্তু ভাইয়া নিচ্ছে, 8GB একটা গেমিং মাউস। পাশাপাশি একটা ওয়েবক্যামও আছে, যেহেতু উনি লাইভ স্ট্রিম করতে পারবে, পাশাপাশি ভিডিও কলে যদি কারোর সাথে কথা বলতে চায় তাহলে রেড ড্রাগনেরই একটা ওয়েবক্যাম আছে। এই রেড ড্রাগনের ওয়েবক্যামটা কিন্তু খুবই চমৎকার, আমি এটা ফিজিক্যালি একদিন ইউজ করে দেখছি। ফুল HD ডিসপ্লে এবং খুবই চমৎকার। 3500 টাকার আশেপাশে কিন্তু এটার প্রাইস, সো যে কেউ ইউজ করতে পারেন। আমাদের এই বিল্ডের সাথে একটা অ্যান্টিভাইরাসও আছে। অ্যান্টিভাইরাস না, এটা একটা ইন্টারনেট সিকিউরিটি, আর সবার পিসিতে কিন্তু একটা করে ইন্টারনেট সিকিউরিটি ইউজ করা উচিত। আমি এটা নিয়ে ডিটেলস কিন্তু আমাদের ক্রিয়েটার্স কম্পিউটার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিছি, সেটা একটু ঘুরে আসবেন। সো এই হলো মোটামুটি কম্পোনেন্ট। অলমোস্ট সব কিছু যদি একসাথে করি প্রাইসটা দাঁড়াবে 82,500 টাকা। 80,000 আশেপাশে যারা বাজেট খুঁজতেছিলেন একটা পিসির জন্য, তাদের এই ভিডিও থেকে আমার মনে হয় একটা ভালো ধারণা হয়ে গেছে। তারপরেও আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট দিয়ে পিসি বিল করতে চলে আসেন মাল্টিপ্লান সেন্টার, লেভেল 7, 75657 ক্রিয়েটার্স কম্পিউটারে। একটা সুখবর দেবো, আগামী 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত 1 মাস ব্যাপী একটা বিজয় উৎসব চলবে আমাদের মাল্টিপ্লান সেন্টারে। কম্পিউটারের উপর একটা মেলা হবে এবং বিভিন্ন শোরুমে কিন্তু বিভিন্ন রকম ডিসকাউন্ট থাকবে। সো আমাদের সাথেই থাকবেন। আর ক্রিয়েটার্স কম্পিউটারের যে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, পাশাপাশি ওয়েবসাইট আছে, সব জায়গায় ঘোরাঘুরি করেন, নতুন নতুন অফার কিন্তু সেখানে আসবে। দেখতে থাকুন হাসান ব্লগস। খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।